অনলি 7800 টাকায় থাকবে। 7800 7800 টাকা। আচ্ছা, আপনি এখানে পোস্ট করলে গেটটা খুলে যাচ্ছে। আচ্ছা ওকে, এই যে আমি এটা এখানে দিয়ে দিলাম। দেখেন এখন কিন্তু পানি থেকে ধোঁয়া উঠতেছে। আচ্ছা দেখছেন অনেক গরম হয়েছে ভাই, আমি হাতে ধরতে পারতেছি না। আচ্ছা ওকে, অনেক গরম হয়ে গেছে। ওভেন যেটাই থাকবে নেবেন আমাদের থেকে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 1 বছরের ভিতরে যে কোনো প্রবলেম হবে অবশ্যই আমরা ঠিক করে দিব। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা মাইক্রোওয়েভ ওভেন দেখাবো। মাইক্রোওভেনের অনেক কালেকশন আছে মিয়াকো হোলসেল জোনে। যারা নিতে চান মিয়াকোর অনেক মাইক্রোওভেন আছে। আমরা যারা হচ্ছে খাবার গরম করতে চান, পানি গরম করতে চান, তাদের জন্য কিছু মডেল দেখাবো। এখানে কয়েকটা মডেল আছে, এগুলোর প্রাইস সম্পর্কে আইডিয়া দিব, কি কি ফ্যাসিলিটিস আছে সবকিছু আমরা জানাবো। এবং ওভেনে কিন্তু আপনারা কি কি করতে পারবেন। আর আমাদের সাথে আজকে রয়েছে জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। ভাই কি কি মাইক্রোওয়েভ ওভেন দেখাবেন আজকে? আমরা দেখাচ্ছি ভাই মিয়াকো কোম্পানির মাইক্রো ওভেন, তিনটাই থাকবে। আচ্ছা, তিনটা মডেল থাকবে এখানে। কত লিটার? তিনটা মডেল থাকবে, দুইটা থাকবে আপনার 20 লিটারের, 20 লিটার, একটা থাকবে আপনার 23 লিটার, যেটা 23 স্ট্যান্ডার্ড লিটার। সাইজ। হ্যাঁ আচ্ছা 23 লিটার আর হচ্ছে 20 লিটার। কি কি করা যাবে আমাদেরকে একটু বলে দিবেন? মাইক্রো ওভেনে কিন্তু আমরা খাবারটা অল্প সময়ের ভিতরে খাবারটা গরম করতে পারবো। আপনি ফ্রিজ থেকে আইস খাবারটা দিয়েছেন, ওই খাবারটা কিন্তু খুব দ্রুত 1 মিনিটও সময় নেবেন না, এটার ভিতরে খাবারটা গরম করে দিবেন, গরম করার জন্য। এবং আপনি এটাতে খাবারটা গরম করলেন, আপনারা চাইলে কেকও বানাইতে পারবেন। আচ্ছা কোটিংও করতে পারবেন, এগুলো করতে পারবেন। আচ্ছা গ্রিলও করা যাবে এখানে, কিন্তু গ্রিল অপশনটা দেওয়া আছে, তবে ভাই এটা কিন্তু কনভেকশন না। আচ্ছা ও এটা তো শুধু হচ্ছে হ্যাঁ মাইক্রো, শুধু গরমের জন্য। যারা আপনি গ্রিলটা করতে চাচ্ছেন আমাদের কাছে কনভেকশন ওভেন পাবেন। কনভেকশনটা আপনি কেক, বিস্কিট, পুডিং, গ্রিল, পাপন সবকিছু করতে পারবেন। আচ্ছা কিভাবে ইউজ করতে হবে, কি কি আছে, কিভাবে ইউজ করতে হবে আমি একটু অবশ্যই দেখায় দিব ভাই। আচ্ছা একটু আমি রাখছি পানিটা কিভাবে গরম করবেন আমি এটা একটু দেখাই দিই। আমরা একটু দেখাই। এখানে আপনি 30 সেকেন্ড বা 1 মিনিটে যে পানিটা গরম হবে, এই যে আমি পানি দিচ্ছি ভাই। আমি এখন এই পানিটা কিভাবে গরম করছেন এবং কি অল্প সময়ের ভিতরে গরম হচ্ছে আমি এটা কিন্তু দেখাই দিব ভাই। যে এখানে কিন্তু পোস্ট সিস্টেম আছে, আপনি এখানে পোস্ট করলে গেটটা খুলে যাচ্ছে। আচ্ছা ওকে, এই যে আমি এটা এখানে দিয়ে দিলাম। আচ্ছা আমরা দিয়ে দিলাম ওকে। এই যে আমি এখানে, আচ্ছা এটা অন করে দিবেন। আচ্ছা যাই হোক, কারেন্টটা দিয়ে দিবেন। কারেন্টটা আমি দিয়ে দিই ভাই। আচ্ছা ওকে, কারেন্টের লাইনটা আমরা দেখেছি, কারেন্টে আসছে। ওকে হ্যাঁ কারেন্টের লাইন আসছে। আমরা একটু আপনি এখানে আমরা এই যে দিলাম, চাইলে কিন্তু এই যে এখানে আবার আরো টাইম বাড়াতে পারবেন। আপনি আরেকটা পেজ করলেন, এই যে আপনি 1.5 মিনিট হয়ে গেল। দেখেন আমরা কিন্তু 30 সেকেন্ডে দেখাবো ভাই। আচ্ছা বেশি সময় নেব না, আমরা অনলি 30 সেকেন্ডে দেখাবো। আচ্ছা এখানে আপনারা চাইলে সময় এক্সট্রা বাড়াতে পারবেন, কমাতে পারবেন। সময় বাড়াতে চাইলে আপনি এখানে পোস্ট করলে হচ্ছে, আপনি একবার পোস্ট করবেন 30 সেকেন্ড করে বাড়াবেন। একবার চাপ দিলে 30 সেকেন্ড করে বাড়বে। আপনি যদি অনেক সময় বলেন যে না ভাই আমি এখান থেকে একটু অফ করব, কিংবা আমার সময় হচ্ছে না, আপনি এখান থেকে অফ করতে পারবেন। এখান থেকে কিন্তু অফ হয়ে যাবে সাথে সাথে। দেখেন আবার এখান থেকে আপনি স্টার্ট দিতে চাচ্ছেন, এটা দিয়ে দিলেন, দিয়ে স্টার্ট দিলেন, এখান থেকে কিন্তু আবার আপনি স্টার্ট হয়ে যাবে। আচ্ছা তো সেক্ষেত্রে এগুলোর সাথে কোনো ওয়ারেন্টি আছে আপনারা? কোনো অবশ্যই এটার সাথে ভাইয়া ওয়ারেন্টি পাবেন। ওভেন যেটাই থাকবে নেবেন আমাদের থেকে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 1 বছরের ভিতরে যে কোনো প্রবলেম হবে অবশ্যই আমরা ঠিক করে দিব। 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আচ্ছা তো সেক্ষেত্রে প্রাইস গুলো একটু বলে দিবেন ভাই। পানি গরম অবশ্যই একটু পানিটা দিয়ে দিবে। পানিটা কিন্তু অলরেডি গরম হয়ে গেছে। আমরা একটু পানিটা দেখাই দিই। দেখেন পানিটা যে গরম হয়ে গেছে, আমরা যে 9 সেকেন্ড। হ্যাঁ আচ্ছা তো আমরা দেখি যে আসলে 5 সেকেন্ড 4 সেকেন্ড হয়ে গেলে এই যে হয়ে গেছে কিন্তু পানি গরম। আচ্ছা আমরা একটু দেখাই পানিটা আসলে, একটু সামনে রাখবেন। অবশ্যই ভাই দেখেন এখন কিন্তু পানি থেকে ধোঁয়া উঠতেছে। আচ্ছা দেখছেন অনেক গরম হয়েছে ভাই, আমি হাতে ধরতে পারতেছি না। আচ্ছা ওকে, অনেক গরম হয়ে গেছে, অনেক গরম হয়ে গেছে। আচ্ছা তো দেখেন হ্যাঁ। আচ্ছা সেক্ষেত্রে প্রাইস গুলো বলে দিবেন ভাইয়া। যারা হচ্ছে আপনার এখানে 20 লিটার নেবে, 20 লিটারের দুটো মডেল সেম প্রাইস। হ্যাঁ 20 লিটার দুইটা মডেলই থাকবে এবং সেম প্রাইসে নিতে পারছেন। এটা কিন্তু ধামাকা অফার থাকবে ভাই। ওভেন কিন্তু আপনার বাজারে অনেক রেঞ্জে বিক্রি হচ্ছে, আর আমরা দিচ্ছি এখন একদম ধামাকা প্রাইসে থাকবে। এটা অনলি 7800 টাকায় থাকবে। 7800 টাকা। আচ্ছা 7800 টাকা। এই 23 লিটার যে ওভেনটা দেখাচ্ছি ব্ল্যাক কালার, এবং তিনটা কিন্তু ব্ল্যাক কালার থাকবে ভাই। এটা কিন্তু আপনার মানে ময়লা হলে কিন্তু ওরকম ভাবে বোঝা যাবে না। এটার উপরে থাকবে নন স্টিক কোটেড করা, প্রত্যেকটা নন স্টিক কোটেড করা থাকবে, মানে কোনো ময়লা হবে না, তেল গ্যাসটা জমবে না। এবং এটার প্রাইসটা থাকবে, এটা অফার প্রাইসে থাকবে মাত্র 9800 টাকা। 9800 টাকা, মাত্র 9800 টাকা, মাত্র 7800 টাকায়। দুইটাই কিন্তু আপনি ধামাকা অফারে পাচ্ছেন ভাই। অফারে আপনারা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে এগুলো ঢাকার ভিতরে কি আপনারা হোম ডেলিভারি দেন? অবশ্যই ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে যে যেখানে নিতে চাচ্ছেন সব জায়গায় দেওয়া যাবে। ঢাকার বাইরে যারা আছেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, যারা ঢাকার ভিতরে আছেন তারা বাসায় বসে হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারির মাধ্যমে আপনারা চাইলে চমৎকার এই মাইক্রোওভেন গুলো কালেক্ট করতে পারবেন। আর প্রাইস গুলো কি ভাই ফিক্স? অবশ্যই ভাই ফিক্স প্রাইস থাকবে। আর আমি আরেকটা জিনিস বলে দিচ্ছি ভাই, প্রাইস গুলো আপ এন্ড ডাউন হয়। নেক্সট প্রাইস গুলো বাড়তেও পারে, আবার নেক্সট কমতেও পারে। যদি কমে যায় আমরা কমিয়ে রাখবো, যদি বাড়ে তাহলে বাড়িয়ে দিতে হবে। আচ্ছা তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা এই ধরনের মাইক্রোওভেন গুলো মিয়াকো হোলসেল জোন থেকে বা মিয়াকো হোলসেল জোন থেকে কালেক্ট করতে পারেন।